হোন্ডা সাইন এসপি বাইক। এই বাইকটা আমরা হাফ ইঞ্জিনটা খুলেছি। হাফ ইঞ্জিন করার জন্য ক্লাচ প্লেট বাটি, এখানে ক্লাচ প্লেট আর একটা এখানে জিবিডি পিনিয়ন, এগুলো জিনিস গাইস আমরা লাগাবো। আর এখানে আছে একটা অরিজিনাল ভালভ কিট আর একটা গ্যাস কিট আঠা। আর এগুলো জিনিস লাগিয়ে আমরা গাড়িটাকে স্টার্ট করবো। প্রথম গিয়ার লাগিয়ে যখন গাড়িটা রেস করি আমরা, রেস অবস্থায় একটা কোনো শব্দ একটা আওয়াজ হয়, তার কারণে এই জিবিডিটা চেঞ্জ করলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যায় গাইস। ভালোভাবে টপ হয়ে গেছে। আর এখানে আমাদের পিস্টনও কিন্তু গাইস। হ্যালো গাইস, আমি রাহুল, আপনারা দেখছেন রাহুল বাইক গুরু চ্যানেল। আজকে আমাদের চ্যানেলে একটা নতুন ভিডিও টপিক এনেছি। এই ভিডিওটার টপিক হচ্ছে গাইস, এটা হচ্ছে হোন্ডা সাইন এসপি বাইক। এই বাইকটা আমরা হাফ ইঞ্জিনটা খুলেছি, কেননা সাদা স্মোক দিছিল, সেই জন্য মানে সাদা ধোঁয়া দিছিল, তার জন্য আমরা ভালভ পিস্টন গুলো খুলেছি। আর এখানে আমাদের ক্র্যাঙ্কটা আমাদের ঠিক আছে, সেই জন্য আমরা কিন্তু ফুল ইঞ্জিন এখানে ওপেন করে নিই গাইস। তো এখানে আমরা লাগাবো গাইস হাফ ইঞ্জিন করার জন্য ক্লাচ প্লেট বাটি, এখানে ক্লাচ প্লেট, এখানে হাফ সেন্টার, এখানে ফুল সেন্টার, আর এখানে হচ্ছে স্টিল প্লেট, আর একটা এখানে জিবিডি পিনিয়ন, এগুলো জিনিস গাইস আমরা লাগাবো। আর এখানে আছে একটা অরিজিনাল ভালভ, আর এখানে একটা আছে প্যাকিং কিট আর একটা গ্যাস কিট আঠা, আর এখানে আমাদের একটা উষা কোম্পানির একটা পিস্টন, এগুলো জিনিস লাগিয়ে আমরা গাড়িটাকে স্টার্ট করব। আর স্টার্ট করার পরে সাউন্ডটা কিরকম আছে আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমাদের একটা ফিল্টার জালি দিয়ে দিতে হবে, একটা বুশ লেগে যাবে, কলার রসারটা দিয়ে দিতে হবে বিয়ারিং এর। গাইস এখানে আমাদের একটা মাছি লক হবে। প্রিমিয়াম নতুন লাগাবো আমরা, 640 টাকা এমআরপি আছে গাইস। এখানে দেখতে পাচ্ছেন আমাদের জিবিডি প্রিমিয়াম কিন্তু আমাদের নতুন লাগাচ্ছি। জিবিডি প্রিমিয়ামটা লাগার কারণ হচ্ছে গাইস, আমাদের গাড়িটা যখন প্রথম গিয়ার লাগিয়ে যখন গাড়িটা রেস করি আমরা, রেস অবস্থায় একটা কোনো শব্দ একটা আওয়াজ হয়, তার কারণে এই জিবিডিটা চেঞ্জ করলে কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যায় গাইস। তো তার কারণে আমরা এই জিবিডি প্রিমিয়ামটা ইউজ করছি এখানে, লাগাচ্ছি নতুন। আর আমাদের ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু ভালো আসবে জিবিডি প্রিমিয়ামটা লাগালে। গাইস আমাদের জিবিডি প্রিমিয়াম লাগানো হয়ে গেছে, আমাদের এবার হাউজিংটাকে ভালোভাবে ফিটিং করে নিতে হবে। এখানে গাইস আমরা হাউজিংটা রিপেয়ারিং করেছি, কেননা আমাদের এটা হাউজিংটা ঢক ফেলছিল, সেই জন্য রিপিট গুলো কেটে আমরা হাউজিংটাকে জাম করে দিয়েছি গাইস। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু নড়ছেন এখন। আপাতত আমাদের এগুলো জিনিস এখনো ভালো আছে, ওই জন্য বাটিটা চেঞ্জ করিনি গাইস। ভিতরে বাটির ভিতরে বুশ থাকে আর রাবার থাকে, এগুলো আমরা রিপেয়ারিং করে নতুন লাগিয়ে দিয়েছি। তো আমরা এখানে বাটিটা লাগিয়ে দিচ্ছি গাইস। বাড়িটায় একটা প্রিমিয়াম আছে গাইস, কিক প্রিমিয়ামের সাথে একটা এখানে প্রিমিয়াম থাকে। প্রিমিয়ামটা হালকা একটু প্রেস করলে ইজি কিন্তু বসে যাবে। ক্লাচ প্লেটটা ভালোভাবে বসে নিচ্ছি হালকা হালকা ভাবে। এখানে আমরা মোবিলটা ইউজ করছি, কেননা ক্লাচ প্লেট নতুন লাগালে আমাদের মোবিল দিয়ে আগে ভিজিয়ে নিতে হয়, তার কারণে আমরা এখানে মোবিলটা ইউজ করছি গাইস। তো ফাইনালি গাইস আমাদের কিন্তু ক্লাচ প্লেট সেটিং করা হয়ে গেছে। আমরা এবার চেম্বারে এই যে ভিজিয়ে দেবো বাটিতে। হ্যাঁ, চারটা বোল্ট টাইট করা হয়ে গেছে। আমরা এবার এখানে একটা গাইস অসার হবে, অসাটার পর একটা নাট হবে, সোজা থ্রেডের নাট গাইস। এই গাড়ি উল্টা থ্রেডের নাট নাই, এখানেও সোজা থ্রেড, এখানেও সোজা থ্রেড। গাইস এখানে আমাদের টাইট করা কমপ্লিট। আমরা এবার ক্যাপটাকে ভালোভাবে লাগিয়ে নিব। গাইস এখানে আমাদের মোবিল পাম্পের একটা প্রিমিয়াম হবে, মানে প্রিমিয়ামটা ভালোভাবে আমাদের এখানে সেটিং করে নিতে হবে গাইস। আর এখানে একটা আমাদের ওয়াসার হবে প্রিমিয়ামটা লক করার জন্য, কেননা প্রিমিয়ামের এখানে 4 কোণে একটা খাঁজ কাটা আছে, তো এই প্রিমিয়ামটাকে লক করার জন্য এখানে একটা লোহার ওয়াসার দিয়েছে। সো ফাইনালি গাইস আমাদের ক্লাস সাইড ফিটিং করা হয়ে গেছে। আমাদের এবার ব্লক কিটা ফিটিং হবে, আর ওই সাইডে আমাদের মেগনা সাইডটা ফিটিং করতে হবে। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। পিস্টনটা রেডি করে নিয়েছি, আমাদের অয়েল রিংটা এখানে রেখেছি, একটা আমাদের কোনাকুনি সাইড রেখেছি। আর আমাদের
একজস্ট রিংটা আমাদের এদিকে রেখেছি গাইস, আর ইনলেট রিংটা আমাদের এদিকে রেখেছি। এই কোনাকুনি আমাদের রিং আছে গাইস, আর এই কোনাকুনি আমাদের রিং আছে। আর অয়েল রিং খাঁচাটা রিংটা গাইস আমাদের এই সাইডে আছে, একদম মিডিল বরাবর, ইংলিশ সাইডের মিডিল বরাবর রেখেছি। আমরা এইভাবে রাখি, এভাবে রাখলে কোনো এখন পর্যন্ত প্রবলেম আসেনি গাইস। ওই জন্য কিন্তু কোম্পানির থ্রুতে তাও আসে, আমরা নতুন সিল প্যাক ফাটিয়ে দেখেছি, নতুনও এভাবে কোম্পানি দিনের ভিতরে চলে যাবে। সেই জন্য আমাদের এখানে কাপড় দিয়ে সাবধানে এই কাজটা আমাদের করতে হয় গাইস। তো দেখেন গাইস, এখানে আমাদের একটু কি হবে কিন্তু পাতলা স্ক্রুড্রাইভার দিয়ে হালকাভাবে এটা বসে যাবে। দেখেন গাইস, এখানে কিন্তু আমাদের এই লকটা বসে গেছে পিস্টনে, আমাদের পিস্টনের লক বসা কমপ্লিট গাইস। এখানে আমাদের একটা প্যাকিং হবে, প্যাকিংটা দিয়ে দিতে হবে। প্যাকিংটা দেওয়ার পরে কিন্তু আমাদের সিলিন্ডার ফিট বসবে গাইস। এখানে আমরা বোন রেজিবন আঠা লাগিয়ে দিচ্ছি গাইস। রেজিবন আঠা এখানে আমরা হালকাভাবে ইউজ করছি। এখানে ব্লকটাকে ভালোভাবে ফিটিং করে নিচ্ছি গাইস। আমাদের হালকা হালকা ভাবে এটাকে প্রেস করতে হবে গাইস। প্রেস করার পরে কিন্তু আমাদের জি বসে যাবে। তো গাইস, এখানে আমাদের ব্লক কিট বসানো হয়ে গেছে। আমরা এবার হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবো গাইস। দিতে হবে, কেননা আমাদের পিস্টন যদি জাম থাকে গাইস তাহলে কিন্তু প্রবলেম করবে। তো তার জন্য আমরা এখনই ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি গাইস। এখানে আমরা সর্বপ্রথম টাইম ইঞ্জিনটাকে ভরে নেবো, তাহলে কিন্তু আমাদের ইজি কাজটা হয়ে যাবে। আমারও টাইম ইঞ্জিনটাকে ভরে দিতে হবে এখানে। তারপরে আমাদের এখানে গাইস একটা টাইমিং প্যাড হবে। টাইমিং প্যাড এটা বড়টা আছে আমাদের, বড়টা এখানে লেগে যাবে ইজি। তারপর দুটো 10 নম্বর বোল্ট দিয়ে আমাদের এটা টাইমিং প্যাডটাকে লক করে দিতে হবে গাইস। ঠিক আমাদের এভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে গাইস। এখানে হালকা হালকা আমরা রেজবন আটাটা এখানেও ইউজ করবো হেডে। গাইস, এখানে আমাদের হেডটা ঠিক এভাবেই কিন্তু ইজি বসে যাবে। হেডটা বসানোর পরে গাইস আমাদের হেডের এই হোল্ডারটা আমাদের ইজি কিন্তু বেরিয়ে যাবে। এখানে আমাদের কিন্তু ভালোভাবে টপ হয়ে গেছে, আর এখানে আমাদের পিস্টনও কিন্তু গাইস টপ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবেই কিন্তু আমাদের পিস্টন টপ করতে হয় গাইস। এখানে আমরা 6 mm রেখেছি। এখানে আমরা ইংলেট সাইডও 6 রেখেছি, আর একজোট সাইডও আমরা এখানে 6 রেখেছি। তো দু সাইডে আমরা 6 করে রেখেছি, কেননা আমাদের 500 কিলোমিটার চলার পরে আবার আমাদের ট্যাপিট কিন্তু লুজ ছাড়বে বা টাইট হবে। ওই জন্য আমরা সেম আবার যখন আমরা 500 কিলোমিটার পর মোবিল যখন চেঞ্জ করব তখন আমরা ভালোভাবে অ্যাডজাস্ট করে দেবো। সো ফাইনালি গাইস, আমাদের ইঞ্জিন ফিটিং করা হয়ে গেছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আর এই বাইকটা আমরা ইঞ্জিন করলাম, তো ইঞ্জিনের সাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছি গাইস। এখানে আমরা চাবি অন করলাম। তো গাইস, এখানে কিন্তু একটা স্টার্ট নিয়ে নিয়েছে, একটু প্রবলেম করছে গাইস, আরপিএমটা ফ্লুকচুয়েট করছে ওই জন্য। ভিডিওটা একটু যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর চ্যানেলে একটা লাইক দিয়ে যাবেন। আর এই চ্যানেলে এরকমই আপনারা রিলেটেড ভিডিও পাবেন, আর এই চ্যানেলে জুড়ে থাকুন গাইস। হুন্ডা সাইন বাইক যদি আপনাদের ক্র্যাঙ্ক যদি প্রবলেম না হয়, তবে কিন্তু হাফ ইঞ্জিন করলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যায়। যেটা আপনারা দেখতে পেলেন, এভাবে কিন্তু হাফ ইঞ্জিনে কাজ করলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে, আর এভাবে কিন্তু অনেকদিন লাস্টিং করে। তো
ইঞ্জিন যখন আপনাদের ক্র্যাঙ্ক যখন ঢক হয়ে যাবে কিন্তু ক্র্যাঙ্কটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। আর যদি ক্র্যাঙ্ক যদি লুজ না থাকে গাইস তো হাফ ইঞ্জিন করলে আর ওই সাইডের ক্লাচ প্লেট বা জিবিডি পিনিয়াম আর কিছু টাইমিং চেন ভাল্ব এগুলো জিনিস চেঞ্জ করলে কিন্তু আপনাদের সাউন্ডটা ভালো আসবে আর দীর্ঘদিন লাস্টিং করবে ইঞ্জিনটা। কিন্তু ক্র্যাঙ্ক যদি ঢক থাকে অবশ্যই ক্র্যাঙ্কের রডটা কিন্তু আপনাদেরকে চেঞ্জ করতেই হবে। তো এই ভিডিওটা এখানে অবধি, আপনাদেরকে যদি ভালো লেগে থাকেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন মতামতটা, আর ভিডিওটাতে একটু একটা লাইক দিয়ে যাবেন।